প্রথম দেখায় প্রাণীটিকে মনে হবে কয়েকটি প্রাণীর সমষ্টিতে তাদের সৃষ্টি করা হয়েছে, যেন বিভিন্ন প্রাণী থেকে ধার করা হয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো। প্রাণীটির ঠোঁট ও পায়ের পাতা দেখতে হাঁসের মতো, লেজ বিভারের মতো, ওদের পা দুটো দেখতে বড় ইঁদুরের পায়ের মতো, পায়ের নখ পাখির মতো এবং শরীরের বাকি অংশ দেখতে ভোঁদরের মতো, তবে এদের দাঁত নেই। ঘুড়ির এই পর্বে জানব বিস্ময়কর প্রাণী প্লাটিপাস সম্পর্কে। ঘুড়িতে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রাণী জগতের এক অদ্ভুত প্রাণী প্লাটিপাস, বাংলায় যাকে বলা হয় হংসচঞ্চু। প্লাটিপাস এমন একটি প্রাণী যারা অতীত থেকে আজও পর্যন্ত কোনো বিবর্তন ছাড়া টিকে রয়েছে। এ কারণে প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো প্লাটিপাস স্তন্যপায়ী হয়ে বাচ্চা প্রসব করে না, বরং ডিম পাড়ে এবং এই ডিম ফুটে বাচ্চা হয়। 4 মাস পর্যন্ত বাচ্চা দুধ পান করে। প্রাণীটি পাখি, সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর সমন্বিত বৈশিষ্ট্য বহন করে থাকে। যেমন চঞ্চু থাকলে পাখি, মায়ের দুধ পান করলে স্তন্যপায়ী সরীসৃপ সাধারণত হয় বিষাক্ত। অথচ প্লাটিপাসের একটি চঞ্চু আছে, এটি মায়ের দুধ পান করে, আবার বিষাক্ত। এই প্রাণীর ক্ষেত্রে বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীকরণ কাজ করে না। এটি একটি নিশাচর প্রাণী। তাসমেনিয়া, দক্ষিণ ও পূর্ব অস্ট্রেলিয়ার নদী ও নদী তীরবর্তী অঞ্চলে বসবাস করে। তারা সাধারণত দিনের বেলায় ঘুমায় এবং রাতে সাঁতার কাটে। সাঁতারের সময় চোখ বন্ধ রাখে প্লাটিপাস, তখন শ্রবণ, স্পর্শ ও বিদ্যুতায়িত তরঙ্গ ব্যবহার করে চলাচল করে। এদের প্রধান খাদ্য কেঁচো, পোকামাকড়ের ডিম, স্বাদুপানির চিংড়ি ইত্যাদি। এদের দাঁত না থাকায় গালে কিছু নুড়ি পাথর জমা করে রাখে, যা এদের খাবার চিবাতে সাহায্য করে। প্রাপ্তবয়স্ক একটি প্লাটিপাস 1 থেকে 3 কেজি ওজনের হতে পারে। লম্বায় দেহ 12 থেকে 16 ইঞ্চি এবং লেজ 4 থেকে 6 ইঞ্চি হতে পারে। প্রায় 7 বছর বেঁচে থাকে হংসচঞ্চু। পুরুষ প্লাটিপাসের পায়ে ধারালো নখ রয়েছে। এই নখে এক ধরনের বিষাক্ত পদার্থ থাকে। এই বিষে আক্রান্ত হয়ে ক্ষত স্থানে রক্ত ঝরে পড়া অবস্থায় বিষের মাত্রা বাড়তে পারে। প্রায় 4 মাসের মতো আক্রান্ত জায়গায় ব্যথা অনুভব হতে পারে। এই বিষে মানুষ না মরলেও কুকুরের মতো ছোট ছোট প্রাণীগুলো মৃত্যুবরণ করতে পারে। প্লাটিপাসের পাশাপাশি ইচিডনা আরেকটি অদ্ভুত প্রাণী। তারাও স্তন্যপায়ী হয়েও ডিম পাড়ে। ইচিডনার সজারুদের মতো কাটা, পাখির মতো চঞ্চু, ক্যাঙ্গারুর মতো থলি রয়েছে এবং এই প্রাণী সরীসৃপের মতো ডিম পাড়ে। এই প্রাণীটির বসবাসও অস্ট্রেলিয়াতে।